আর আমি ভাগ করে রইছেন কি? আরে ভাই কি এক আজব জিনিস ভাই, আমি দেখতেছি ভাই, আমার তো মাথা নষ্ট। আচ্ছা কি হইছে ভাই? এই যে একটা জিনিস, এই জিনিসটা আমি জীবনে আগে কখনো দেখি নাই। এটা কি ভাই? এটার সাথে নাকি আবার ফ্যানও আছে ভাই। তোর মেয়ে এটা ঝাড়বাতি? আপনি এটা ফ্যান? ঝাড়বাতি না ভাই, কই? এখন শুনলাম আমি এর সাথে নাকি ফ্যানও আছে। তো আপনি ফ্যান পাইলেন কই? আরে ভাই আমিও তো বুঝতেছি না, যে রিমোটে লেখা আছে ফ্যান, আচ্ছা আবার রিভাইস, আবার এই যে 1 2 3 4 রিমোটও 5 আছে? 6, আবার এখানে যে টাইম সেটিং আছে, আবার লাইট অন অফ, টোটাল ফ্যান অন অফ, এই যে এখানে লেখা আছে ফ্যান অফ। আচ্ছা চাপ দেন তো ফ্যান অফে, দেই আমরা কি হয়। এখানে আছে শুধু ফ্যান। এটা আমি একটু চাপ দিয়ে দেখি তো ভাই কি দেখেন অবস্থা। এটা ফ্যান হইলো কই থেকে? একটা ঝাড়বাতি, উপরে তো ভাই ফ্যান আছে। এই যে দেখছেন কি ঘটনা ঘটছে, আজব এই আজব দেখেন আজব। এই যে ফ্যান বেরাইছে ভাই, দেখছেন? এটা কি ময়ূরী ফ্যান? আরে ভাই এটা তো ময়ূরী ফ্যান। আচ্ছা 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 ওকে এটা দেখেন কিন্তু নায়িকা ময়ূরী না ভাই, আচ্ছা। ফ্যান ময়ূরী। এটা ফ্যান ময়ূরী। ফ্যান ময়ূরী। আচ্ছা আচ্ছা এখানে বুঝলাম না ভাই, এখানে যে লেখা আছে অন অফ। আচ্ছা একটু রিভার্সে চাপ দেন তো ভাই, দেখি কি আচ্ছা আমি হয়। একটু রিভার্সটা চাপ দিয়ে দেখি। এই দেখেন এখন কিন্তু এই হচ্ছে দেখেন। ঘুরতেছে মানে ডানে না? এখন ডান দিকে ঘুরতেছে, কিন্তু আচ্ছা। রিভার্সটা কি বুঝেছে আমি একটু বুঝলেই। এই দেখেন ফ্যানটা কিন্তু আপনারা যদি আমরা দেখাই, এটা কিন্তু মানে দুই পাশে ঘুরবে। হ্যাঁ এটা তো মনে হইতেছে দুই পাশে ঘুরে। আচ্ছা, ডান আচ্ছা। পাশে ঘুরলে নাকি ঠান্ডা বাতাস পাওয়া যায়, আচ্ছা। আর বাম পাশে ঘুরলে নাকি গরম বাতাস পাওয়া যায়। ও দেখেন এই যে ফ্যানটা কিন্তু এই যে এখন দেখেন। বন্ধ হচ্ছে, দেখেন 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 আপনারা এখন কিন্তু উল্টা ঘুরবে দেখেন। হ্যাঁ এই বন্ধ হলো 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 হলো, এখন কিন্তু উল্টা ঘুরবে দেখেন। এই দেখেন ওই পাশে বন্ধ হয়েছে, এখন কিন্তু সে এই উল্টা ঘুরা যে শুরু হয়েছে। দেখছেন? খুবই চমৎকার। এই ঘটনা তো অনেক জটিল ভাই। আচ্ছা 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 এটা এখন উল্টা ঘুরতেছে মানে আমি গরম বাতাস পাবো? পাবেন। আচ্ছা তার মানে এটা গরম এবং শীত 12 মাসে ফ্যান, 12 মাসে ইউজ করতে পারবেন। 12 মাসে এটা ব্যবহার করা যাবে ভাই। আচ্ছা ফ্যানটা একটু অফ করে দেন ভাই, আমরা আচ্ছা, একটু ফ্যানটা দেখাই off আবার করে দিই। ঝাড়বাতিটা। এই দেখেন। এটা মূলত হচ্ছে এগুলো কিসের? এগুলো হচ্ছে ক্রিস্টাল। ক্রিস্টালের? হ্যাঁ এটা আপনি দেখেন ওই যে লাইটটা কিন্তু ভিতরে, আচ্ছা আচ্ছা কিন্তু আচ্ছা। আপনার মনে হচ্ছে যে লাইট গুলো এটার ভিতরে জ্বলতেছে। ওফ মাথা এই নষ্ট। দেখেন, শামিম ভাই এরকম কালার মনে চেঞ্জ হয় তো হচ্ছে। এটার? হ্যাঁ অবশ্যই। দেখি এই যে এই দেখেন, এই যে একটা কালার। ওকে সাদা। হ্যাঁ আবার আমি অফ করি, এই অন করলাম, এটা Off white আরেকটা কালার। color, okay. একটা মানে একটু লাইট হোয়াইট, একটা হলো ডিপ হোয়াইট, আর কি কালার আছে? আর একটা আছে হলো গোল্ডেন কালার। ওরে এই দেখেন। মাথা নষ্ট ঝাড়বাতি দেখছেন? আর এটা যদি আমরা একটু আলো কমায় দেই না ভাই, আচ্ছা। অনেক সুন্দর লাগবে। হালকা আলো একটু কমান, আমরা একটু আমরা আলোটা কমায় দেই। হ্যাঁ দেখেন একটু আপনার দেখেন। বাসায় এটা কিন্তু ডিম লাইটেরও কাজ করবে। আপনার জি। বাসায় যখন আলো একটু কমাই দিবেন, আবার লাইট বন্ধ করেন না, তো সেক্ষেত্রে দেখেন। দেখতে কিন্তু খুবই চমৎকার লাগবে। হ্যাঁ ওকে দেখেন খুবই সুন্দর। আর এটা বাসায় ডিম লাইটেরও কাজ করবে। আর এগুলোর পাখাগুলো হচ্ছে ভাই ফাইবারের পাখা। জি ফাইবারের পাখা হবে। আচ্ছা খুবই সুন্দর লাগছে দেখেন। এই দেখেন, এখন দেখেন কত সুন্দর লাগতেছে। দেখেন খুবই জোস, অসাধারণ অসাধারণ। আবার জ্বালায় দেন, অসুবিধা নাই। এই দেখেন আপনার বাসায় এটা ডিম লাইটেরও কাজ করবে, ঝাড়বাতির কাজ করবে, ফ্যানের কাজ করবে, তিনটা কাজ করবে। তিনটা কাজ করবে ভাই। আচ্ছা এটা কি ভাই আপনি গরমে দিবে ঠান্ডা বাতাস? এটা দিবে গরমে ঠান্ডা বাতাস, আর শীতের দিনে দিবে হলো গরম বাতাস। গরম বাতাস। জি। আচ্ছা এটার বডিটা কিসের ভাই মূলত? এটা বডিটা হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল দেখেন। আর পাখাগুলো হচ্ছে ফাইবারের। আচ্ছা পাখা ফাইবারের। হ্যাঁ, পাখাগুলো এটা ফাইবারের। ফাইবারের পাখার কিন্তু আরেকটা সুবিধা আছে। হ্যাঁ ফাইবারের পাখার সুবিধা হলো আপনি যদি এই ফ্যানটা একটানা 7 দিন পর্যন্ত ব্যবহার করেন, আচ্ছা। তাহলে আপনার বাতাস চুল পরিমাণ গরম পাবেন না। গরম পাবেন না। আর যখন আপনি এটাকে রিভাইস ব্যবহার করবেন, তখন বাতাসটা পাবেন গরম। গরম আচ্ছা আচ্ছা। একটা মিষ্টি গরম পাবেন। কারণ হইলো শীতের দিনে আমরা ল্যাপ গায়ে দেই, কম্বল গায়ে দেই, এগুলোর দিন শেষ। আচ্ছা আচ্ছা। এখন আপনাকে কমফোর্টও কিনতে হবে না, কম্বলও কিনতে হবে না, ল্যাপও কিনতে হবে না। আরেকটা জিনিস আমি বলি দিই, দেখেন ঝাড়বাতি নরমালি আমাদের ঘরের সৌন্দর্য বাড়ায় অনেক সুন্দর। আর এই ঝাড়বাতি প্লাস ফ্যান এটা কিন্তু হচ্ছে আপনাকে হালকা বাতাস দিবে। জি। এটা হচ্ছে বাসার সৌন্দর্যের জন্য। জি। অনেকে কিন্তু বলে যে ভাই এটা তো বাতাস নাই এই সেই, এটার মূল কিন্তু সৌন্দর্যটা হচ্ছে এটা ঝাড়বাতি। ঝাড়বাতি প্লাস হচ্ছে এটাতে আপনার ফ্যান দিয়েছে, এটাতে আপনাকে হালকা বাতাস দিবে। এটা হচ্ছে ফ্যানটা দেওয়ার কারণ হইলো কি, ধরেন আপনি সবাই আপনার বাসায় একজন গেস্ট আসলো, আইসা দেখতেছে এটা ঝাড়বাতি, যখন আপনি ফ্যানটা অন করবেন সে তো আরে বাতাস আসলো কোথা থেকে ভাই? যেমন আমি দেখতেছি অনেকক্ষণ অবাক হয়ে দেখতেছি এটা কি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি শুনলাম এটা ফ্যানও আছে, কিন্তু ফ্যানটা কোথায় আছে? কোথায় আছে এরকম হচ্ছে বিষয়টা। আচ্ছা। আপনার বাসায় কেউ আসলে পরে ফ্যানটা আপনি অন করে দিবেন, দেখবেন ওনারা ফ্যানের দিক তাকিয়ে আছে, আপনার দিক না। আচ্ছা আচ্ছা খুবই চমৎকার। তো সেক্ষেত্রে এটা হচ্ছে এসির ভেতরে যারা থাকেন, তখন আপনি যখন ফ্যানটা ছাড়বেন খুব মোলায়েম একটা খুব বাতাস দিবে। মোলায়েম বাতাস, আপনি এসির বাতাসটাকে চতুর্দিকে সরাই দিবেন। আচ্ছা আচ্ছা। আর সাধারণত এগুলা এসির মধ্যে ব্যবহার করে, এসি রুমে ইউজ বেশি আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা সাউন্ডলেস। হ্যাঁ সাউন্ডলেস।
আর 100% কপার মোটর, রোলার মোটর। আর দ্বিতীয় কথা হচ্ছে হ্যাঁ, এটা তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে। যেমন আমরা মোটরের গ্যারান্টি দিচ্ছি 5 বছর এবং 1 যুগ 12 বছর দিচ্ছি সার্ভিসিং ওয়ারেন্টি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যান যেহেতু আছে আপনি বাতাস পাবেন, হয়তো একটু কম হয়তো একটু বেশি। এই ফ্যানের বাতাসগুলো হচ্ছে একটু সীমিত আকারে হয়, কারণ এগুলো মানুষ কেনে সৌন্দর্যের জন্য। আপনারা ঝাড়বাতি কিনতে যান 20-22 হাজার টাকা লেগে যায়, তো ওর সাথে যদি আপনি এক্সট্রা একটা ফ্যান পান সমস্যাটা কি? আপনি যেখানে ঝাড়বাতি লাগাবেন আপনি ওখানে ফ্যান ঝাড়বাতিটা লাগাবেন। ঝাড়বাতি তো ভাই সুন্দর লাগছে, ফ্যানটাও ভালো লাগছে। এটার দাম কেমন রাখবেন ভাই? এটার দাম তো দেখা গেছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 28,500 টাকা। আচ্ছা, আর আজকে আমরা এই ভিডিওতে যারা আসবেন আমরা 1 সপ্তাহের জন্য একটা অফার দিচ্ছি। এই অফারের জন্য মূল্য দিচ্ছি মাত্র 24,500 টাকা। 24,500 নগদে 4,000 টাকা লেস পাবেন। সারা বাংলাদেশে তো আপনারা ডেলিভারি দিচ্ছেন? এটা সারা বাংলাদেশ। আপনি টেকনাফ থেকে তেতুলিয়া আমরা কুরিয়ারে দেই, লোক দিয়ে পাঠাই। ঢাকার মধ্যে নিলে ক্যাশ অন ডেলিভারি দেই। এবং আমাদের শপে যদি আসতে চান ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ আইসা আমাদেরকে নাম্বারগুলোতে ফোন দিলে এগুলো আমাদেরকে ধরেন 2000 টাকা আপনি আমাকে বিকাশে বুকিং দিলেন, বাকি টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিব। বাকি টাকাটা আপনি মাল পাওয়ার পরে কুরিয়ারের থেকে মাল বুঝে নেবেন, টাকা ওইখানে দিয়ে দিবেন। তো অনেক সুন্দর একটা ঝাড়বাতি কিন্তু হবে। তো যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে 24,500 টাকা। আমাদের রেগুলার প্রাইস হলো 28,500 টাকা। আচ্ছা, 4,000 টাকা। এক সপ্তাহের মধ্যে যারা নিবেন তাদের জন্য আমরা 24,500 টাকা রাখবো। আরেকটা কথা আমি বলবো, এটা কিন্তু আমাদের স্টক খুব সীমিত। আচ্ছা, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। একটু দ্রুত যোগাযোগ করে আপনারা এই ঝাড়বাতি ফ্যানগুলো, ময়ূরী ফ্যানগুলো কালেক্ট করতে পারেন। এটা কিন্তু ফ্যান আছে। এই ঝাড়বাতি ফ্যানের সাথে কিন্তু রিমোট আছে। আমরা একটু ফাংশনটা আরেকবার একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে টাইম সেটিং। আপনি 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন। এটা হচ্ছে রেগুলার আপনার রেগুলেটর, মানে স্পিড 1 2 3 4 5 6 পর্যন্ত স্পিড হবে। স্পিড। এটা হচ্ছে রিভাইস। ফ্যানটা উল্টো ঘুরবে, যদি শীতের দিনে ব্যবহার করেন তাহলে গরম বাতাস পাবেন। আর লাইট অন। আর এটা হলো ডান দিকে ঘুরবে, ঠান্ডা বাতাস পাবেন। আর এটা তো ফ্যান আছে, আপনি অফ আছে, এই যে অন করে দিলেন, এখন ফ্যানটা চালু হয়ে যাবে। তো সেক্ষেত্রে যাদের ঝাড়বাতি ফ্যান প্রয়োজন হয় আপনারা চিস্তি ট্রেডার্সে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই ফ্যানগুলো কালেক্ট করতে পারবেন।